আসসালামুআলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। এই যে আমি আর আমার মেয়ে, বলুন তো এটা কোথায়? এইটা হচ্ছে মেট্রো রেলের স্টেশন, উত্তরা মেইন স্টেশন যেটা, সেটাতে। আজকে আমাদের গন্তব্য মেট্রো রেল। আর আমার সাথে আমার মেয়ে আছে, মেয়ের বাবা আছে, আর সাথে আছে আমার নানা নানি। তো আমরা সবাই মিলে চলে এসেছি এই স্টেশনটাতে। তো এইখানে এসে টিকিট কাটার জন্য শাহরুল লাইনে দাঁড়িয়েছে। আর এখানে ভাড়ার তালিকা, যদিও এখন শুধুমাত্র একটা স্টেশনেই দাঁড়ায়, মানে দুইটা স্টেশনে আর কি। তো আমরা যাব আগারগাঁতে, তারপরেও চারটে একটু দেখিয়ে দিলাম। আর এই যে মেয়ে আর মেয়ের বাবা এখন দুইজন মিলে লাইনে দাঁড়িয়েছে টিকিট কাটার জন্য। তো লাইনটা বেশ বড়ই ছিল, তো তারপরেও আশা করা যাচ্ছে যে আমরা খুব দ্রুতই টিকিট কাটতে পারবে রুশাল বাবা আমাদের জন্য, আর আমরাও স্বপ্নের মেট্রো রেলে উঠতে পারবো। তো বেলা যত বাড়ছে তত কিন্তু ভিড়টাও বাড়ছে। দেখা যাচ্ছে আমরা যখন আসছিলাম তখন এত লোকজন ছিল না, বাট আমরা হচ্ছে মেশিনে যে টিকিট কাটার সিস্টেম আছে ওইখানে ট্রাই করছিল, বাট কী প্রবলেমের জন্য জানি না ওখানে টিকিট কাটতে পারেনি। তো পরে সেই লাইনে দাঁড়িয়েছে, যার জন্য অনেক লম্বা হয়ে গেছে। তো অবশেষে টিকিট কাটা হয়ে গেছে। আর এইখানে দেখেন এই সিস্টেমটা এরকম, ওই টিকিটটা ওখানে পাঞ্চ করতে হয়, দেন যেতে হয়। তো এখানে সবাই যাচ্ছে। তো আমাদের টিকিটগুলো, যেহেতু আমার হাতে আমার মেয়ে ছিল, তো আমার টিকিটটা আর কি ওর বাবার কাছেই ছিল। ওই যে ওখানে দায়িত্বে ছিল উনি পাঞ্চ করে দিল, আর আমি ঢুকে গেলাম। এই তো সেই স্বাদের স্টেশন, মানে স্বপ্নের স্টেশন, যেখানে আসার জন্য এতদিন বহুবার ইচ্ছে হয়েছে, বাট আসতে পারিনি। তো এই তো, আর যেহেতু আমার নানা বেশ বয়স্ক ছিল, যার জন্য আমরা পুরোটা স্টেশনে যতবার যাওয়া আসা করেছি পুরোটাতেই আমরা লিফট ইউজ করেছি। হ্যাঁ, তো এই তো লিফটে আমার নানা নানি আমি। আর এই নামার পরপরই দেখি একটা ট্রেন এরকম দরজা খুলেই দাঁড়িয়ে আছে আমাদের ওয়েলকাম জানানোর জন্য। তো আমরাও ঝটপট ট্রেনটাতে উঠে পড়লাম। আর ট্রেনের সিটগুলো যে এত বেশি সুন্দর, একদম লেমন কালার, লেমন কালারটা জাস্ট অসাধারণ কালারটা, ট্রেনের কালারটা। ট্রেনের ভেতরেও সব কিছু খুবই খুবই সুন্দর। আর ট্রেনের মধ্যে কিন্তু আপনার মানে দাঁড়িয়ে থাকার তো অপশন আছে, আর সিটগুলোও আছে। তো সবাই বেশিরভাগ দাঁড়িয়ে থেকেই খুব মজা করতে করতেই যাচ্ছে। তো দেখা যায় সিটগুলো ফাঁকাই পড়ে থাকে, মানে পুরো ট্রেনটাতে যেতে আমি যেটা আর কি খেয়াল করেছি। এখনও ট্রেনটা ছাড়েনি, এখনও দাঁড়িয়ে আছে, ছাড়বে আর কি। আর এটাতে সবচেয়ে বড় যেটা আমি দেখলাম যে এখানে কিন্তু অ্যানাউন্স করছে প্রতিটা ইনফরমেশনই, কখন ট্রেনটা ছাড়ছে, এরপরে কোথায় যাচ্ছে, কি না কি, সব তো একটা মনিটরের মতো আছে, সেইখানে দেখানোই হচ্ছে। পাশাপাশি কিন্তু ওনারা অ্যানাউন্সও করে দিচ্ছে, দরজা লাগার আগে বলে দিচ্ছে, তারপর ট্রেন ছাড়বে, পরবর্তী স্টেশন কোথায়, কি, মানে সব কিছু। তো দেখা যাচ্ছে যারা হচ্ছে মানে কোনো কিছু তেমনভাবে বোঝে না, মানে অনভিজ্ঞ, যে তারাও কিন্তু এটাতে খুব ইজিলি উঠতে পারবেন, একা গিয়েও উঠতে পারবেন। এখানে সবাই খুবই হেল্পফুল ছিল একদম। আর এই যে আমাদের ট্রেনটা তো অনেক দূর পর্যন্ত এসেছে, তো সবসময় তো মানে রোডে চলাচল করেছি, এই প্রথম একদম উপর থেকে সব কিছু দেখছি। তো বেশ ভালো লাগছে, চেনা মানে চিরচেনা রাস্তাগুলো উপর থেকে দেখতে মনে হচ্ছে একটু অন্যরকম লাগছিল। তো এইটা কিন্তু আমরা এখনও মানে ট্রেনের মধ্যেই আছি। দেন এই ট্রেনটা প্রায় চলেই এসেছে আগারগাঁর দিকে। আর ওনারা কিন্তু বলেই দেয়, মানে স্টেশন আসার আগে বলেই দেয় যে এখানে চলে আসবে। তো আমার নানিকে আমরা হচ্ছে ট্রেনে মানে আমরাও প্রথম উঠলাম, ওনাদেরকেও প্রথম নিয়ে গেলাম। তো যেহেতু ওনাদের বয়স হয়ে গিয়েছে, তো এই জন্য শাহরুল বারবার বলছিল যে চলো নানিকে নিয়ে যাই। তো এই তো স্টেশন আগারগাঁ চলে এসেছে, আমরা এখানে নামবো। আমার মূলত একটু কাজ আছে আগারগাঁতে, তো কাজটা সেরে আবার আমরা পরের ট্রেন ধরে চলে যাব যদি ট্রেন পাই। তো এখন আমরা স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের কাছে কিন্তু টিকিটটা রয়েই গেছে, ওই টিকিটটা এখান থেকে বের হয়ে যখন যাব তখন নাকি দিয়ে তারপরে বের হয়ে যেতে হয়, মানে এইটাই আর কি আমি নিয়ম জেনে এসেছি, ভিডিও দেখেছি।
তো এখানে কিন্তু সবাই ছবিও উঠছিল বেশ। তা আমরা আর ছবি টবি উঠলাম না, যেহেতু বাচ্চা, তারপর আমার কাছে কিছু ব্যাগ ছিল, সব কিছু নিয়ে আবার বয়স্ক দুজন মানুষ, তাদেরকে নিয়ে, আর আমরাও যেহেতু এই প্ল্যাটফর্মটাতে নতুন, কোথায় কোন দিকে কী, তো সব কিছু মিলিয়ে কিন্তু বেশ একটু প্রবলেমের মধ্যেই ছিলাম, ওই জন্য ছবি আর ওঠা হয় নাই। তো এই তো নামছি, এখানে বের হয়ে যাওয়ার ওয়ে বাহিরে, তো এইখানেই কিন্তু ওই টিকিটটা দিয়ে তারপরে চলে যেতে হবে। তো এখানে বেশ লম্বা লাইনই ছিল, আমরা তারপর একটু একটু করে আগাচ্ছি। তো এই যে, তো যেটা বলতেছিলাম যে আমার নানি আসলে বয়স হয়ে গিয়েছে, তো দেখা যায় যে ওনাদের এখানে চড়াতে পেরে আসলে খুব ভালো লেগেছে। এই কিন্তু পুরোটাই শার্লেট দিব, কারণ ওর মানে একান্ত জোরেই আমরা এখানে এসেছি, নাহলে আমি আসতেও চাইনি, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে। আর তো এই জন্যই এই যে এইখানটাতে টিকিটটা এভাবে প্রেস করতে হয়, দেন বের হয়ে যেতে হয়, তার মানে টিকিটটা মেশিনটা নিয়ে নিল আর আপনি জেট হয়ে গেলেন। তো এই তো আমরা বাইরে চলে এসেছি, এখন আমাদের গন্তব্যে চলে যাব। আমাদের তো কাজকর্ম সেরে আস্তে আস্তে তো এখন হচ্ছে 11টা পার হয়ে গেছে, এসে দেখি এই লম্বা লাইন চলে গেছে পাসপোর্ট অফিস পর্যন্ত। তো কী আর করা, তারপরেও ভাবলাম, শাহল বলছিল যে একটা সিএনজি নিয়ে আমাদের চলে যেতে, তো ভাবলাম ঠিক আছে, দেখি একটু ট্রাই করে যদি ফিরতে পারি ট্রেনে তো ভালো লাগবে, আসা যাওয়া দুইটা অভিজ্ঞতাই হবে। তো এই জন্য আর বললাম যদি সিএনজি না পাই, মানে ট্রেনে যদি না যেতে পারি পরে সিএনজিতে যাব, এমন কোনো তাড়াহুড়ার বিষয় নেই, লাইনে দাঁড়িয়েই যাই। পরে আমরা এই যে এই লাইনটা যে কী পরিমাণ বড় ছিল, দাঁড়ায় থাকতে থাকতে একদম নাজেহাল অবস্থা। আর আমার নানিকে ওদিকে একটা ওখানে চেয়ার ছিল বেশ দূরে, ওখানে বসিয়ে রেখে এসেছিলাম, তো ওনারা ঘন্টাখানেক পরে উঠে চলে এসেছে ওখান থেকে। তো আমাদের এই লাইনটায় পাক্কা আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে একদম 1.5 ঘন্টা। আমরা 11:30, হ্যাঁ মানে 11:15টার দিকে আমরা আর কি আগারগাঁও স্টেশন পর্যন্ত আসতে পেরেছি। তো এই তো আমার মেয়েও খুব টায়ার্ড হয়ে গিয়েছে, আর ও এত মানে খুব নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল ওর, এই এতক্ষণ এই লাইনে দাঁড়িয়ে থাকতে, প্লাস আমি একটা জায়গায় গিয়েছি সেখান থেকে এসেছি, মানে এই জার্নিটা ওর জন্য খুব কষ্টের ছিল। তারপরও মেয়ে আমার আল্লাহ রহমতে কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি। তো অবশেষে আমরা কিন্তু স্টেশনের ভিতরে আসতে পেরেছি। এখানে এসে টিকিট কাটতে আরেক যুদ্ধ। তো মেট্রো রেলে চড়তে এসে যে অভিজ্ঞতাটা হয়েছে, যে মানে মেট্রো রেলে চড়া না, তো এটা হলো যুদ্ধ জয় করা। এখানে কিন্তু এই ইনফরমেশনগুলো দেওয়াই আছে, কোথায় কি, তারপর কিভাবে কি করতে হবে, কি করা যাবে না, কি করা যাবে, এগুলো সব। তো অনেকেই কিন্তু তার বাচ্চাদেরকে, বড়োদেরকে, একজন আরেকজনকে এগুলো দেখাচ্ছিল এবং সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল। তো আমার তো মেয়ে ছোট, আমি আর কাকে বুঝাবো, দেন আমি ভিডিও করে রাখছি, যে ঠিক আছে ভিডিও করে রাখি। খুব ভালো লাগলো, সিস্টেমগুলো খুব সুন্দর। এখানে প্রতিটা জিনিসই খুব সুন্দর করে ছবি দিয়ে নির্দেশ করে দেওয়া আছে। আর এদিকে শার্লও টিকিট কেটে ফেলেছে, এখানে প্রচুর লম্বা লাইন ছিল, টিকিট কাটার লাইনটা। তো এখন আমরা আগাবো আস্তে আস্তে ট্রেনের দিকে। তো এটা তো হচ্ছে এখানেও ওই ট্রেন সেম সিস্টেম, টিকিটটাকে প্রেস করে দেন ভিতরে যেতে হবে। তো আমরা এক এক করে প্রেস করে ভিতরে যাচ্ছি। আর এই তো নানাও অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, কারণ একে তো বয়স্ক মানুষ, আর দ্বিতীয়ত তো হয়েছে কি যে অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো বয়স্ক মানুষেরও সমস্যা হওয়াটাই স্বাভাবিক, আমাদেরই সমস্যা হচ্ছিল, সেখানে নানার তো বোঝাই যাচ্ছে। তো এই তো লিফট, আমরা এই লিফটে করে এখন স্টেশনে যাব, মানে 3য় তলায় যাব, যেখানে ট্রেন আর কি স্টে করছে। তো এই তো লিফট খুলছে আর আমরাও যাচ্ছি। দেন অভিজ্ঞতাটা খুব ভালো লাগছে যে আমাদের এত সুন্দর একটা ট্রেন, দেন এত সুন্দর প্ল্যাটফর্ম, এত সুন্দর সিস্টেম, এগুলো যদি এরকম কন্টিনিউ থাকে তো আলহামদুলিল্লাহ আমাদের চলাচল করতেও খুব সুবিধা হবে। তো আস্তে আস্তে আমরা লিফটে উঠে গেলাম।
আর নানাও বেশ খুশি, নানিও অনেক খুশি ছিল। নানা এটা ওটা জিজ্ঞেস করছিল কীভাবে কি হয়েছে, কোথায় কি নাকি। তো শাওল যতটুকু পারছিল বলছিল। আমরা কিন্তু চলে এসেছি, এই তো ট্রেন, এইটাই হচ্ছে স্টেশন। দেন আমরা তো তখন আসার সময় ট্রেন মানে ওভাবে দেখতে পারিনি, এসে দেখি ট্রেন দাঁড়িয়ে আছে। আর এখন তো একদম ফাঁকা স্টেশন। এই যে এখানে হলুদ একটা লাইন করা আছে, ওই হলুদ লাইনটার পাশ দিয়ে মানে যাওয়া যাবে না আর কি, তার এই পাশ বাহিরেই থাকতে হবে। তো আমরা স্টেশনে মানে ট্রেনের কাছে যাচ্ছি আর কি। তো আমরা এই পাশে ছিলাম, তো ওই জন্য ওনারা বলছিল যে আপনারা এই পাশে থেকে ওই পাশে কেন যেতে চাচ্ছেন। তো শাওলা আর কি বিষয়টা বুঝিয়ে বলল যে আমরা দেখছিলাম একটু ঘুরে ঘুরে। তো এই পাশে যাচ্ছি, এই তো স্টেশন এটা। ট্রেন দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, ট্রেনও আসছে। এই যে আমার মেয়ে এত জার্নিতেও কিন্তু মানে কান্নাকাটি এর ধরনের কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে ওকে নিয়ে। আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের আশায়, ট্রেনও আল্লাহর রহমতে চলেও এসেছে খুব দ্রুতই। ওই তো দেখা যাচ্ছে ট্রেন। আর আমরা কিন্তু যাওয়ার সময় ট্রেন দেখিনি, তো এই প্রথম ট্রেন দেখলাম। তখন তো শুধু ট্রেনের বডি খোলা ছিল, আমরা জাস্ট ভিতরে উঠে গেছি। এই তো ট্রেনটা দেখেও চোখ জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। তো এই তো ট্রেন চলে এসেছে। এখন এই গেটগুলো কিন্তু অ্যানাউন্স হওয়ার পরেই খুলে যায়। দেন যে বর্ডার একটা করা আছে ওইটার পাশে যেতে সবসময় না না করে। এখানে অনেকে আছে ভলেন্টিয়ার যারা, তারা কিন্তু বারবার এসে না করবে, আপনাকে সব কিছু বুঝিয়ে দিবে। তো আপনারা চেষ্টা করবেন সবাই সেগুলো মানার। তো আমরা ট্রেনে উঠে গেছি। দেন কোন দিকে যাব সিট আর কি খুঁজতেছিলাম, তো বেশ লোকজন ছিল, তো যার জন্য তারপরেও সিট পাওয়া গেছে। তো এইখানটাতে আমরা বসে গেছি। শাহলে এখন বলছিল যে এই লম্বা জার্নিতে কিন্তু আমরা একটাও মেয়ের ছবি তুলতে পারিনি, তো এখন ছবি তুলব। তো যার জন্য ওর মেয়ের ছবি তুলছিল, আর আমরা তো বলছিলাম ঠিক আছে ছবি তুলে নাও। নানিও বেশ গল্প করছিল কেমন লাগলো যাওয়ার সময়, এখন কেমন লাগছে। তো এগুলো মানে এখন বেশ রিল্যাক্স লাগছে যে এখন আমরা বাসায় ফিরছি এটা ভেবে। এই তো হচ্ছে ট্রেনের ভিতরে, আর এইখানে আমি আর আমার মেয়ে বসে আছি। এই যে আমার মেয়ে তো এখন খুব খুশি, পুরো একটা ছিটে সে আর আমি শুধুমাত্র। এই তো ওর হাসি মুখটা দেখলে না সব ক্লান্তি দূর হয়ে যায়। তো এখন আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করছি। আমাদের জার্নিটা বেশ ভালো ছিল, যদি একটু কষ্ট ছিল কিন্তু তারপরেও খুব ভালো লেগেছে। বিশেষ করে ভালো লেগেছে যে আমার নানা নানিকে আমরা এই মেট্রো রেলটাতে চড়াতে পেরেছি। ওনারা বগুড়াতে থাকে, ওনারা ঢাকায় এসেছিল আমাদের সঙ্গে। তো আমার কাছে এটাই সবচেয়ে বড়, আমার কষ্ট হোক যাই হোক তারপরেও যে ওনাদেরকে উঠাতে পেরেছি খুবই ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, আশা করি সবাই মেট্রো রেলে চড়বেন, সবার অভিজ্ঞতাই খুব ভালো হবে। আল্লাহ হাফেজ।